হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকে আমরা Elgato HD60s Plus ভিডিও ক্যাপচার কার্ড এটি আনবক্সিং করব এবং এর ফিচার সম্পর্কে জানবো, কি কি করা যায় এটা দিয়ে, তোমরা কি কি করতে পারবে, কি কাজে লাগাইতে পারবে সেইগুলো সম্পর্কে জানবো। সো চলো ভিডিওটা লম্বা না করে শুরু করব। বাট শুরু করার আগে অবশ্যই বলতে চাই, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। সো গাইজ, এটি হচ্ছে সেই Elgato HD60s Plus। যারা লাইভ স্ট্রিম করো, গেমিং করো, ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে চ্যানেল আছে, ফেসবুকে তোমাদের পেজ আছে, গেমিং পেজ, যারা গেমিং স্ট্রিম করো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আর যাদের আইফোন আছে, ট্যাব আছে, আইপ্যাড আছে, তাদের তো এটা লাগবেই স্ট্রিম করতে গেলে। যদি তোমরা স্ট্রিমের জন্য করতে চাও প্রফেশনালি, তুমি যদি একজন গেমার হয়ে থাকো, প্রফেশনালি যদি তুমি গেমিং করতে চাও তোমার চ্যানেলে, পেজে, তাহলে তোমাদের এইটা অবশ্যই লাগবে। এর আরও কয়েকটা মডেল আছে, HD60s আছে, শুধু Elgato HD60 আছে, অ্যান্ড লেটেস্ট হচ্ছে এইটা HD60s Plus। সো এইটা সব থেকে ভালো। এতে দেখতে পাবে 4K 60 HDR, দেখো, তারপর 1080p-তে 60 HDR ক্যাপচার করবে এটা, USB 3.0 সাপোর্টেড অ্যান্ড ইনস্ট্যান্ট গেম ভিউ, ঠিক আছে। সো যারা লাইভ স্ট্রিম করতে চাও বা তোমরা ভালো কোয়ালিটি দিতে পারতেছো না, তো তাদের জন্য এটা বেস্ট একটা ক্যাপচার কার্ড, ভিডিও ক্যাপচার কার্ড আমি বলবো। তো এটাই তুমি HDR পর্যন্ত 4K-তে HDR-এ স্ট্রিম করতে পারবে, লাইভ স্ট্রিম করতে পারবে উইদাউট ল্যাগিং। ওকে, সো আমরা এখন এটা খুলি, দেখি ভিতরে আর কি কি আছে। চলো এটা আমরা খুলে ফেলি। সাইড থেকে টেপ উঠানো লাগবে। আমরা টেপ উঠালাম। ওকে, এটা করতে হবে। তারপরে ওকে, খুলে ফেলছি গাইস। এই যে আমরা প্যাকেট, এই যে প্যাকেট থেকে খোলার পরে এরকম একটা বক্স আমরা দেখতে পাচ্ছি। তো এই বক্সটা খুলি। ওকে গাইস, বক্সটা খুললাম আমরা। বক্সটা খোলার পরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সেই Elgato HD60s Plus ভিডিও ক্যাপচার কার্ড। কালো রঙের, প্যাকেটটা হচ্ছে ব্লু কালারের। আমি ভাবছিলাম ব্লু টুলু হবে, বাট না, এটা পুরোটাই কালো। দেখতে পাচ্ছ বেশ ওয়েট আছে, হালকা পাতলা মোটামুটি ওয়েট আছে এটার। এদিকে HDMI পোর্ট আউট, আর এদিকে হচ্ছে ইন। HDMI দুটো পোর্ট আছে, দুই সাইডে লাগবে। আর এখানে হচ্ছে আরেকটা পোর্ট আছে, এটা হচ্ছে এই সাইডে হচ্ছে টাইপ সি পোর্ট। এখানে হেডফোনের মেবি হেডফোন কেবল ঢোকানোর জন্য। ওকে, সো এই হচ্ছে HDMI ভিডিও ক্যাপচার কার্ড HD60s Plus। তারপরে আমরা দেখি আর কি কি আছে সাথে।
একটা কাগজ, লোগো, এলগাটোর একটা লোগো দেখতে পাচ্ছি আমরা, আচ্ছা এটাও সাইডে রাখি। তারপরে আরও একটা কাগজ, ওইটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এখানে তোমরা চাইলে পড়ে নিতে পারো কি কি লেখা থাক, এটা সাইডে। তারপরে দেখতে পাচ্ছি একটা এইচডিএমআই কেবল দেখতে পাচ্ছি, এইচডিএমআই কেবলের পরে আরও একটা কেবল আমরা দেখতে পাচ্ছি ভিতরে, এটা হচ্ছে ইউএসবি টু টাইপ সি পোর্ট, দুইটা কেবল পাইছি আমরা এর ভিতরে, সাথে আর কিছু নাই, আর প্যাকেট পুরা খালি, এই তো ওকে। সো এই ছিল এর ভিতরে। সো এটা দিয়ে গাইজ তোমরা এইচডিআরে, ঠিক আছে, এইচডিআরে 4K 60 FPS এ ভিডিও ক্যাপচার করতে পারবে, লাইভ স্ট্রিমিং এবং ভিডিও রেকর্ড করলেও কোনো ল্যাগ হবে না তোমাদের ফোনে, ডিভাইসে। চাইলে এটা দিয়ে যাদের PS4 আছে, PS5 আছে, তারা এইচডিআরে স্ট্রিম করতে পারবে 60 FPS এ উইদাউট ল্যাগিং। এক্সবক্স, পিসি, PS4 সবটাই এটা সাপোর্টেড, সব কিছুতে লাইভ স্ট্রিম করা যাবে, ওকে। আর এই ছিল আমাদের আজকের আনবক্সিং, আর এর ভিতরে কী কী ছিল সেটা জানাই দিলাম তোমাদের। সো এইভাবে তোমরা চাইলে এটা নিতে পারো, লাইভ স্ট্রিমিং যারা করতে চাও, যারা গেমিং প্রফেশনালি গেমিং করতে চাও, তাদের জন্য আমি বলবো এটা মাস্ট নিডেড, তাদের অবশ্যই এটা দরকার। সো এটা তোমরা নিতে পারো। এটার বাজার রেট হচ্ছে আমাদের বিডি প্রাইস হচ্ছে 15,500 টাকায় পেয়ে যাবা, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, চাইলে তোমরা চেক করে নিতে পারো, সেইখান থেকে অর্ডার করে নিতে পারো, নয়তো তোমরা যদি আলাদা নিতে চাও নিতে পারো। 15,500 থেকে 16-17,000 টাকা পর্যন্ত বাইরে সেল হয়ে থাকে। আর স্টার থেকে যদি নিতে চাও তাহলে নিতে পারো, তোমরা 15,500 টাকায় পেয়ে যাবে, অ্যাভেলেবেল। তাদের সবসময় হয়তো থাকে না, এখন অ্যাভেলেবেল হয়তো আছে, সো চাইলে অর্ডার করতে পারো। ওকে গাইস, চলে আসছি আমি আমার মোবাইল স্ক্রিনে, দেখতে পাচ্ছ তোমরা আমার পিসির ডিসপ্লেতে মোবাইল স্ক্রিন কানেক্ট করছি আমি এলগাটো HD60s Plus এর মাধ্যমে। তো কিভাবে কানেক্ট করলাম সেটা বলতেছি, তার আগে বলে রাখি যারা আইফোন দিয়া মোবাইলে কানেক্ট করতে চাও তাদের জন্য কিছু জিনিস অবশ্যই লাগবে। HDMI কেবল দরকার হবে একটা, আর আরেকটা জিনিস দরকার হবে সেটা হচ্ছে লাইটনিং টু HDMI AV অ্যাডাপ্টার, লাইক এরকম ঠিক ছোট্ট একটা জিনিস, এই অ্যাডাপ্টারটা তোমার লাগবে, এবং সেটা অবশ্যই অ্যাপেল স্টোরের অরিজিনাল প্রোডাক্ট হইতে হবে, ডুপ্লিকেট প্রোডাক্ট অ্যাপেল অ্যালাউ করে না আইফোন। এটা একটা অন্য কোম্পানির ছিল, আমি অনলাইনে অর্ডার করছিলাম 2000 টাকা দিয়া। সো এইখানে আমি পুরাই বাস খাইছি, এটা কোনো কাজ হয় না, কারণ অ্যাপেলের অরিজিনাল প্রোডাক্ট ছাড়া এইভাবে ডিসপ্লেতে আসে না। যাই হোক, রিসেন্টলি আমি ঢাকা গেছিলাম, তারপরে এই যে অ্যাপেল স্টোরের অরিজিনাল যেটা এখন আমার মোবাইলে যেটা লাগানো আছে, এইটা আমি 4,500 দিয়ে বাই করছি। তো এটা বিভিন্ন প্রাইস রেটে তোমাদের কাছ থেকে নিতে পারে, 4,500, 5,500, 6 এরকম নিতে পারে। সো তোমরা এই অরিজিনাল প্রোডাক্টটাই নিবা। আর কিভাবে কানেক্ট করতে হয়, কিভাবে তোমরা গেম প্লে রেকর্ড করবা, স্ট্রিম করবা মোবাইলের মাধ্যমে, সেই বিষয়ে একটা পরবর্তীতে একটা ভিডিও বানাবো, দেখে নিবা সেটা তোমরা, তাহলে বুঝতে পারবা কিভাবে তোমরা মোবাইল থেকে স্ট্রিম করবা, ভিডিও রেকর্ড করবা, ঠিক আছে। আর যারা অ্যান্ড্রয়েড থেকে স্ট্রিম করতে চাও তাদের জন্য এরকম একটা অ্যাডাপ্টার দরকার হবে। এর পিছনে 3টা পোর্ট আছে, একটা HDMI, একটা USB, আর একটা হচ্ছে মোবাইল চার্জিংয়ের টাইপ সি পোর্ট। হ্যাঁ, এটাও তোমরা নিতে পারো, এটা যে কোনো ব্র্যান্ডের হইলে চলবে, সমস্যা নাই অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে। বাট অ্যাপেলের আইফোনের ক্ষেত্রে অ্যাপেলের অরিজিনাল প্রোডাক্ট দরকার হবে তোমাদের মোবাইলে থেকে আর কি পিসিতে কানেক্ট করার জন্য। সো গাইজ, চলো আমরা গেমে ঢুকে দেখি সাউন্ড কেমন আসে। এই দেখো, আমি কিন্তু এখন গেমে ঢুকছি, দেখছো
সাউন্ড টাউন্ড সব কিছু ক্লিয়ার আসতেছে। অ্যান্ড ডিসপ্লেতে দেখতে পাচ্ছ কতটা সুন্দর গ্রাফিক্স কিন্তু এখানে আসতেছে। এর আগে আমি নর্মাল ভিডিও ক্যাপচার কার্ড দিয়ে স্ট্রিম করছি অনেকদিন, সো ভিডিও কোয়ালিটি এতটা ভালো পাই নাই এখন যতটা পাচ্ছি। তাই যারা এইচডি 60s প্লাস নিতে চাও নিতে পারো, যারা প্রফেশনালি স্ট্রিম করতে চাও, গেম প্লে রেকর্ড করতে চাও, তাদের জন্য এটা খুবই জরুরি। এটা খুবই ভালো একটা ভিডিও ক্যাপচার কার্ড হবে তোমার জন্য। ওই আর কি 4K ক্যাপচার ইউটিলিটি যে অ্যাপসটা এলগাটোর, এর মাধ্যমে কিন্তু আমি এই ডিসপ্লেটা ক্যাপচার করছি, মোবাইলের ডিসপ্লেটা। সো কিভাবে কি করতে হয়, কিভাবে কানেক্ট দিতে হয়, কিভাবে গেম প্লে রেকর্ড করতে হয়, স্ট্রিম করতে হয়, সে বিষয়ে অন্য আরেকটা ভিডিও তৈরি করব ইনশাল্লাহ পরবর্তীতে। যদি তোমরা চাও তাহলে জানাবা, তাইলে বানাবো, নয়তো না। সো আজকে এই পর্যন্তই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলে নতুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও গাইজ। তোমাদের জন্য কষ্ট করেই ভিডিও তৈরি করি। তোমাদের যদি রেসপন্স পাই ভালো, তাহলে আরো নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই বাই।